হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শাশ্বতী এসডি হেলথ টিপসের আরেকটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকে আমার আলোচনার বিষয় সর্দি কাশি। কীভাবে এই ঠান্ডার সময় আমরা সর্দি কাশি থেকে দূরে থাকতে পারি তারই কয়েকটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। আপনি যদি আমার চ্যানেলটিকে আজ নতুন ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটি ফুল ওয়াচ করে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন। আর নতুন এবং পুরনো সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। এবার মূল বিষয়ে আসি। এই ঠান্ডার সময় বাচ্চা এবং বয়স্ক মানুষরা সর্দি কাশিতে বেশি আক্রান্ত হন। শীত পড়ার সময়ই শরীর খারাপের সম্ভাবনা। তীব্র ঠান্ডায় আমরা সবাই জুবুথুবু, কিন্তু নিজেকে তো সুস্থ রাখতে হবে। তাই নিজেকে এবং আপনার আপনজনদের হেলদি রাখতে কিছু টিপস ফলো করুন। প্রথমেই বলবো, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর দিকে জোর দিতে হবে। নিয়মিত আমলকি, লেবুর মতো যে কোনো একটি টক ফল আপনার ডায়েটে রাখতে হবে। এছাড়া সকালে ও রাতে হালকা গরম জল খেতে পারলে ঠান্ডা লাগার সমস্যা একটু হলেও কমবে। স্নান করার সময় ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করুন। নিয়মিত লবণ জলে গার্গেল করুন। এটি রাতে শোয়ার আগে করবেন। এছাড়া সর্দি কাশিতে আক্রান্ত ব্যক্তি থেকে 3 ফুট দূরত্বে অবস্থান করুন। আপনার হাতটি সবসময় পরিষ্কার রাখুন। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। কমপক্ষে দিনে 8 গ্লাস জল পান করুন। জল গ্রহণ শরীর বিশুদ্ধ রাখে, দেহ থেকে জীবাণু নির্গমনে সাহায্য করে এবং বেশি জল খেলে শ্লেষ্মা পাতলা হয়ে আসে এবং নিজে থেকেই বেরিয়ে যায় ধীরে ধীরে। কম চর্বিযুক্ত চিকেন স্যুপ খান। গরম স্যুপ প্রোটিন, ভিটামিন এবং খনিজ উপাদান সরবরাহ করে, দেহকে ঠান্ডা ও সর্দি জীবাণুর সাথে লড়তে সাহায্য করে। প্রতিদিন 1 চামচ করে মধু খাওয়ার অভ্যাস করুন। মধু হচ্ছে উচ্চ ঔষধি গুণসম্পন্ন একটি ভেষজ তরল। নিয়মিত মধু খাওয়ার অভ্যাস আপনার শ্বাসনালীর নানা সমস্যা দূরে রাখবে, সেই সঙ্গে সর্দি কাশির সমস্যাও কমবে। সব রকম সাবধানতা অবলম্বন করার পরেও যদি সর্দি কাশিতে আক্রান্ত হন তাহলে কিছু উপায় অনুসরণ করুন। তুলসী পাতার চা খেলে ঠান্ডা লাগার সমস্যা কমে। এছাড়া হলুদ মেশানো দুধ খেতে পারেন। এটি শুধু সর্দি কাশিতে কাজ দেয় তাই নয়, রোগ প্রতিরোধ শক্তিও আপনার বাড়াবে। চায়ের সাথে আদা ও 1 চামচ মধু মিশিয়ে খেলে খুসখুসে কাশি ও গলা ব্যথা দ্রুত কমে যায়। এছাড়া কয়েক টুকরো আদা জলে ফেলে ফুটিয়ে নিয়ে তা অল্প অল্প করে মাঝে মাঝে খেলে আরাম মিলবে। যদি প্রচণ্ড পরিমাণে কাশি হয় তাহলে অল্প গরম জলে মধু দিয়ে ছোট ছোট সিপে শোয়ার আগে খান। শোয়ার সময় বালিশ একটু উঁচু করে শুতে পারেন, এতে কাশির দমক একটু হলেও কমবে। এছাড়া অনেকের নাক একেবারে বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে ন্যাজাল ড্রপ ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে কিছু লোকের আছে যাদের ঠান্ডায় এক ধরনের অ্যালার্জি হয়, তারা এই সময় অনবরত হাঁচি দিতে থাকে। এই রকম সমস্যা হলে ডাক্তারবাবুর পরামর্শ মতো অ্যান্টি অ্যালার্জিক ট্যাবলেট খেতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রেই সর্দি কাশি হলে 3 থেকে 7 দিনের মধ্যে কমে যায়। তবুও যদি বেশি সমস্যা অনুভব করেন তাহলে একজন রেজিস্টার্ড ডাক্তারবাবুর পরামর্শ নিন। সবাই সুস্থ থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন আজকের পর্ব কেমন লাগলো।